আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। আমার আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম বন্যার পানি আমাদের খেতে চলে আসছে। তো পানি তখন আসতেছিল, সেটাই আমি আপনাদের দেখাইছি। তো এখন পানিতে ভরে গেছে, এই যে দেখতেছেন আপনারা কি পরিমাণে পানি হয়েছে। খেত পুরা একদম পানির নিচে দেখতে পারতেছেন। আর এই পাশে আপনার আমাদের পুকুরও একদম পানিতে ভরে গেছে, এই দেখতে পাচ্ছেন পানি আর পানি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি। তো আপনারা যারা গ্রামের থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের এখানে কি অবস্থা জানাবেন। এই দেখেন কি পরিমাণে মাছ, ছোট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ ছোট ছোট ভিতরে যাচ্ছে আর আসতেছে। তো আপনাদের গ্রামের থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের ওইখানে কি অবস্থা কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পারতেছেন এই খেতে আমরা পানি উঠে গেছে। তো আমরা এখানেই ছাগল খাওয়াইতাম, এখন তো ছাগল খাওয়ানো বন্ধ হয়ে গেছে, কারণ পানি হয়ে গেছে, ঘাসগুলা সব পানির নিচে। দেখেন কি পরিমাণে পানি। পুকুরে পানা হয়েছিল, পানাও এখন একদম উপরে উঠে গেছে। এই যে উপরের জায়গার থেকে পুকুরের পানি এক সমান হয়ে গেছে। আপনাদের আরেক সাইড আমি দেখাচ্ছি, এই দেখেন সব খালি পানি দেখা যাচ্ছে। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।